তো ফাইনালি এটাকে আমরা মডিফাই করে ফেলেছি। তো চলুন দেখি, আজকে কিন্তু উড়বে, এটা সব কিছু ক্লিয়ার। আমি এটাকে এর আগের ভিডিওতে দেখাইছিলাম, উঠতে পারিনি, মোটর দিয়ে চলতেছে। সো আমরা ট্রাই করি, দেখি উঠতে পারছে কিনা। তো দেখেন এটা অনেক দূর গ্লাইড করার পরে কিন্তু পড়ে যাচ্ছে, ঠিক আছে, এটার ওয়েটটা বেশি হয়ে গেছে। দেন আপনার মোটরের থ্রাস্টটা হয়ে গেছে কম, দেখেন অনেক দূর গ্লাইড করার পরে কিন্তু পড়ে যাচ্ছে। দেখেন প্লেনটি মডিফাই করার পরে কিন্তু এটা সঠিকভাবে উঠতেছে, ঠিকঠাকভাবে উঠতে পারছে। তো এটাকে আমরা মডিফাই করেছি, এর আগে ওয়েট ছিল বেশি, তো মোটর ছিল একটা সামনে। এবার কিন্তু আমরা উইংয়ের দুই পাশে দুইটি মোটর লাগাইছি, তো এবার কিন্তু পারফেক্টভাবে ফ্লাই করতেছে আমাদের প্লেনটা। তো আপনারা এখানে একটা জিনিস দেখেন, প্লেনটার স্পিডটা একটু খেয়াল করেন, যখন কাছাকাছি আসবে তখন আপনারা দেখেন স্পিডটা কীরকম ছিল প্লেনের। সো দেখেন স্পিডটা একটু দেখেন, অবাক করা কাণ্ড। তো দেখতে পেলেন একদম জেট বিমানের মতো উঠতেছে আমাদের আরসি প্লেনটি। তো আমার এই চ্যানেলটি নতুন হওয়ার কারণে সবাই একটি করে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।